হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো বিড়ালকে বাঘের মাসি বলা হয়? কিন্তু আমাদের মোটু বিড়াল ঠিক করেছিল সে মাসি না, সোজা বাঘ মামা হবে। আজকের গল্প মোটু বিড়ালের ডুপ্লিকেট বাঘ হওয়ার কাণ্ড। একদিন মোটু বিড়াল মন খারাপ করে বসেছিল। ধূর্ত পণ্ডিত শিয়াল এসে বলল, কিরে মোটু ভাই, মন খারাপ কেন? মোটু বলল, আর বলিস না, কেউ আমাকে ভয় পায় না, সবাই শুধু পুষি বলে গাল টিপে দেয়। আমার খুব প্রেস্টিজ ইস্যু। শিয়াল মুচকি হেসে বলল, আরে বোকা, তুই তো জানিস না, তুই আসলে বাঘের কাজিন। তোর গায়ে শুধু ডোরাকাটা দাগ নেই বলে কেউ পাত্তা দেয় না। মোটু অবাক হয়ে বলল, তাই নাকি? শিয়াল বলল, দাঁড়া, আজ তোকে আসল বাঘ বানাচ্ছি। শিয়াল কিছু পোড়া কয়লা নিয়ে এলো। ঘষতে ঘষতে মোটুর হলুদ গায়ে কালো কালো দাগ এঁকে দিল। আয়নায় নিজেকে দেখে মোটু তো খুশিতে গদগদ। সে হুঙ্কার দিল, ম্যাও, থুকু, হালুম। শিয়াল বলল, সাব্বাস, এবার যা, সোজা বাঘের গুহায় গিয়ে শেরু বাঘকে হুকুম কর। দুষ্টু শিয়াল। মোটু বুক ফুলিয়ে বাঘের গুহায় গেল। শেরু বাঘ তখন ঘুমাচ্ছিল। মোটু গিয়ে বাঘের ল্যাজ ধরে টান দিয়ে বলল, এই যে ছোট ভাই, ওঠ, বড় ভাই এসেছে, পা টিপে দে। শেরু বাঘ চোখ খুঁড়ে দেখল এক অদ্ভুত জানোয়ার তার সামনে দাঁড়িয়ে। সে অবাক হয়ে ভাবল, এটা আবার কোন মডেলের বাঘ? ঠিক তখনই আকাশ কালো করে নামল বৃষ্টি, ঝমঝমঝম। বৃষ্টির পানিতে ধুয়ে মোটুর গায়ের সব কালো দাগ উঠে গেল। বেরিয়ে পড়ল সেই হলুদ ভুঁড়ি। শেরু বাঘ এবার সব বুঝতে পারল। সে বিশাল এক গর্জন দিল, হালুম। মোটু ভয়ে লাফ দিয়ে বলল, মামা, আমি বাঘ না, আমি তো বিলাই। বাঘ তাড়া করতেই মোটু এক দৌড়ে গাছে উঠে গেল। আর ঝোপের আড়ালে শিয়াল হাসতে হাসতে বলল, কি মোটু ভাই, বাঘ সাজার শখ মিটল? তাই বলি বন্ধুরা, রং মাখলেই কি আর বাঘ হওয়া যায়? নিজের পরিচয়টাই আসল। টাটা।